আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে কথা বলবো ভারী বর্ষণে অ্যাডিনিয়ামে কী কী সমস্যা হতে পারে ও এর সমাধান নিয়ে। এখন বৃষ্টির মৌসুম শুরু হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তান, নেপাল, ভুটান, ইন্ডিয়া, বিশেষ করে বাংলাদেশে এখন প্রচুর বৃষ্টিপাত হবে। তো এই বৃষ্টি অ্যাডিনিয়ামের জন্য খুবই উপকারী, তবে ভারী বৃষ্টি গাছের জন্য হুমকি হতে পারে। আমাদের কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করলে আমরা গাছগুলোকে টিকিয়ে রাখতে পারবো এবং গাছের তুলনামূলকভাবে ক্ষতি কম হবে। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে কাজ করতে হবে যখন গাছ বৃষ্টির পানি পেয়ে গাছে প্রচুর পাতা এবং ফুল আসবে, যখনই বৃষ্টি শুরু হবে ঘন বর্ষা, তার আগেই আমরা গাছের অতিরিক্ত পাতা এবং ফুল ছেঁটে ফেলব। এতে করে গাছ এই যে অতিরিক্ত যে ফুলটা থাকে বা পাতা থাকে, এতে অতিরিক্ত বৃষ্টির পানির যে ড্রপ জমে থাকে ওখানে ফাঙ্গাল অ্যাটাকটা খুব সহজে হয়। আর বিশেষ করে ফুল থেকে গাছে ফাঙ্গাল অ্যাটাকটা বেশি হয়। যখন ঝরা ফুলগুলো ঝরে পড়ে না, পাতার পর আটকে থাকে, ওখান থেকে পুরনো ফুলগুলোতে ফাঙ্গাস অ্যাটাক করে আস্তে আস্তে পাতা হয়ে কাণ্ডে প্রবেশ করে এবং এভাবেই গাছের পচন শুরু হয়। ছবিতে দেখছেন ব্ল্যাক স্পট। তো এই ধরনের ব্ল্যাক স্পট তৈরি হয় ফাঙ্গাস এইখান থেকে গ্রো করে। আমরা যেটা করব, যদি ঝড়ের সম্ভাবনা থাকে, গাছের যে পটগুলো পরস্পর গায়ে লাগিয়ে রাখবো যাতে করে বাতাসে এদিক ওদিক না ছিটে পড়ে আর কি। আর যখনই ঘন বর্ষা শুরু হবে, ঝড়ের সম্ভাবনা থাকবে না, তখন হচ্ছে পটগুলো অনেক ফাঁকা ফাঁকা করে রাখবো। অর্থাৎ এই বর্ষার সময় গাছ পর্যাপ্ত আলো বাতাস পায় না। সারাদিনই দেখা যায় যে টানা বর্ষণে সারাদিন মেঘলা একটা গোমোটে একটা ভাব। তো এই সময় ফাঙ্গাস গ্রো করে খুব বেশি। আমরা হচ্ছে গাছগুলোকে একটু ফাঁকা করে রাখার চেষ্টা করব। আর বৃষ্টি যখন ভারী বৃষ্টি হয়ে যাবে, এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পরপরই আমরা চেষ্টা করব ফাঙ্গিসাইড ব্যবহার করতে। এখন এই ফাঙ্গিসাইড কীরকম ব্যবহার করব আমরা, দেখা যাবে কি যে ফাঙ্গিসাইড আমরা সবাই জানি যে ফাঙ্গিসাইড দুই ধরনের ফাঙ্গিসাইড হয়। একটা হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড আর একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। তো বাজারে আমরা যে ফাঙ্গিসাইডটা পাই, দু ধরনের ফাঙ্গিসাইডই আছে। আমরা এই ধরনের দুই ধরনের মিক্সড ফাঙ্গিসাইড আমরা বাজারে দেখেছি যে রেডিমেড গোল্ড আছে, এটা স্পেশালাইজড, খুবই ভালো মানের। ম্যানসার আছে, সাফ আছে, ইউনিসাফ আছে। এটা হচ্ছে এই ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করে আশা করছি সবাই অনেক সুফল পাবেন। গাছ নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে আমাদের জানাবেন, চেষ্টা করব উত্তর খুঁজে বের করার।